তো আমরা আছি এখন জয়পুরে। এখানে মেট্রো স্টেশন আছে, নাম হলো মানসরোবর। সেখান থেকে আমরা রিটার্ন টিকিট করেছি। তো এই মানসরোবর থেকে ট্রেন যায়, একদম লাস্ট স্টপেজ হলো বড়ি চৌপার। ওকে, দেখুন লেখা আছে এখানে। তবে আমরা বড়ি চৌপারে যাব না, আমরা অ্যাকচুয়ালি ओके ठीक है। তো মানসরোবর থেকে আমরা যাব অ্যাকচুয়ালি জয়পুরের রেল স্টেশন। না, আমরা বাড়ি চোপড়ে যাব না, তো জয়পুর রেল স্টেশনে দাঁড়া। আমরা এখন আছি মানসরোবর। নেক্সট স্টেশন নিউ আতিশ মার্কেট। ওকে, তো এই কোচগুলো আমার বন্ধু বিনয় कोच। हाँ ओके, तो ट्रेन से अगर निकलेंगे तो सॉरी मेट्रो ट्रेन। মজার ব্যাপার হলো এখানে স্টেশনটা মেট্রো স্টেশন, কিন্তু প্ল্যাটফর্ম ওপরে। ট্রেন অলরেডি আসলো মনে হয়।